আমার কবিতার নাম গাছের ডালে ছিল মৌচাক। হাতের কাঁপনে যখন আমার হারমোনিটা ভেঙে যায়, তখন আকাশের রং আমার রঙে একটা হারমোনির সুর বানাও। সে সুরের আঘাতে আঘাতে আমার হৃদয় ভরে মায়া, আমার নয়নে শীতল জলের ধারা গড়িয়ে গড়িয়ে পড়ে তোমার ওই কাঠ ফোটা অন্তর। তুমি কতটুকু জানো হে অন্তর, কতটুকু দেখতে পাও তোমার চোখের আলো, কত সাথে আছো তুমি, কত রূপে ভাসো তুমি জ্যোৎস্নায় হালকা সোনালি আলোয়। আমার সাধনার অমাবস্যার ঘন অন্ধকারের মাঝে তোমার ছায়ার ছবি আমি আঁকি। আমি হারিয়ে যাওয়া শিশুদের মাঝে আমার হৃদয়, আমার অন্তর, আমার মন ভরে ভরে রাখি। আমার হৃদয় অন্যজনের থলিতে আটকে রাখি রাখি কিছুক্ষণ এই পৃথিবীর চরাচরে হে আমার অন্তর। বৈশাখের ঝড়ে শিলাগুড়িতে ছনের চাল ফুটু করে দিয়েছ আমার ধ্যানের চঞ্চল কিছুক্ষণ। ভর্তি ফসল নুয়ে গেছে মাটির কাছে ধান, আর বৈশাখী ঝড় কষ্টের দুঃখের ডালায় অঞ্জলি ভরে দেখাও শিলাগুড়ি। আমার সাধনার ফুটে যাওয়া সনের ঘর, টিনের ঘরের ফুটু মেঝেতে শিলাগুড়ি, আর আমার ঝড়ে ঝড়ে পড়া ছোট্ট ছোট্ট অন্তর। আমার হাতের কাঁপনে হারমোনিটা ভেঙে যায়, তখন আকাশের রং আমার মনের রঙে একটা হারমোনির সুর বানাও। নদী ভাঙে ভাঙে কত সুখ, কত আশা, কত ভালোবাসা। নদীর ঘোলা জলে মিশে যায়, আমি ফিরে যাই কোন সুউচ্চ বাঁধের ঠিকানায়। পলিথিন পেঁচিয়ে চটের সাথে টিনের জোড়াতালি দেওয়া ভাঙা ফলে ভাঙা ঘর। ফলে ভরা গাছ, গাছের ডালে ছিল মৌচাক। এখন ধু ধু বালুচর, ধু ধু কল্পনা। অনেক দূর বালুচরের মাঝে ঢেউে ঢেউে নোনা জলের অন্তর, এই আমার অন্তর। মেয়েটা বিয়ে দেব বড় করে মিছামিছি মন, এখন অন্য কোনো গায়ে হলো না আমার আশা পুরা। চলমন ভাঙা অন্তর পায়ে পায়ে যাই তোমাদের রঙিন শহর। ভালোবাসার দিশাহারা কোন বস্তির ঝুপড়ি ঘরে ঘুমাও একটু শান্ত শরীর, ভেজা অন্তর। গরু নাই, ছাগলের ভ্যা ভ্যা চিৎকার নাই, এখানে সবাই ব্যস্ত, সবাই ঘোলা পানিতে থালা বাসন মাঝে। সবুজ গাছ নাই, আছে ম্যাম সাহেবের অহংকারী মন। হে আমার তাহার অন্তর। এখানে মুক্ত বাতাস নাই, আছে গভীর রাতে স্বপ্নের ভিতর চিৎকার। গাড়ির শব্দে, গাড়ির ঝন ঝন ছন ছন আলো ছায়ায় নাচন নাই, আছে বাঁচার লড়াই। হে আমার তাহারই অন্তর। আমার এই কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, এর একটা গল্প কবিতা। এই কবিতার সারাংশ হলো, আপনার নদীতে বাড়িঘর ভেঙে গেছে, তারপরে বেড়ি বাঁধে উঠছে, টিনের ঘরে গেছে, তারপরে শহরে আসছে, শহরে আসার পর সে থালা চাকরগিরি করে ম্যাম সাহেবের ধমকানি শোনে। এসব জীবনবাহী গল্প। আপনাদের শুনে ভালো লাগলে আমাকে লাইক শেয়ার দেবেন। থ্যাংক ইউ, ধন্যবাদ। ইয়া জালালি ওয়ালাইকুম।